কর্ণফুলী চৌধুরী কলেজের ব্যবস্থাপনায় আয়োজিত অনলাইন ক্লাসে দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি আমি বিশ্বজিৎ বিশ্বাস, প্রভাষক, জীববিদ্যা বিভাগ, কর্ণফুলী চৌধুরী কলেজ। জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস অধ্যায়টি নিয়ে তোমাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করছি। তাদের ধারাবাহিকতায় এই ক্লাসে আলোচনা করব পর্ব একাইনোডার্মাটা নিয়ে। গত ক্লাসে আমরা আত্মপোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। পর্ব একাইনোডার্মাটা নিয়ে আলোচনা করার আগে আমরা একবার স্মরণ করে নিই আত্মপোডার বৈশিষ্ট্য সমূহ কি ছিল। আত্মপোডার বৈশিষ্ট্য সমূহ ছিল সন্ধিযুক্ত উপাঙ্গ, দেহ টেকমায় বিভক্ত, এক জোড়া দুই জোড়া অ্যান্টেনা ও এক জোড়া পুঞ্জাকৃতির উপস্থিতি, বহিঃকঙ্কাল কাইটিন নির্মিত এবং তা নিয়মিত মোচিত হয়, অর্ধমুক্ত রক্ত সংবহন তন্ত্র, মালপিজিয়ান নালিকা নামক রেচনাঙ্গ। এসব বৈশিষ্ট্য সমূহ আত্মপোডা পর্বের বৈশিষ্ট্য, যা আমরা তোমাদের সাথে গত ক্লাসে আলোচনা করেছি। এই ক্লাসে আলোচনা করব পর্ব একাইনোডার্মাটা নিয়ে। একাইনোডার্মাটা পর্বটি সমুদ্র তারা অর্থাৎ স্টার ফিশের মাধ্যমে সবচেয়ে বেশি পরিচিত। আমরা একাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্য সমূহ স্টার ফিশকে সামনে রেখেই আলোচনা করব। স্টার ফিশ বা সমুদ্র তারা ছাড়াও এই পর্বে রয়েছে ব্রিটল তারা, সাগর আর্চিন, সমুদ্র শসা, সমুদ্র পদ্ম প্রভৃতি প্রাণী। এদের মধ্যে কোনটি গোল, কোনটি শসা বা তারার মতো দেখতে। একাইনোডার্মাটা পর্বের সব প্রাণী ত্রিস্তরী, প্রকৃত সিলোমেট বা ইউসিলোমেট এবং অঙ্গতন্ত্র গঠন মাত্রার সম্মিলিত প্রজাতি। একটি লক্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে সকলের একাইনোডার্মাটার সদস্য সমূহ কাঁটাময় ত্বক বিশিষ্ট। এটি তুমি স্টার ফিশের মধ্যে দেখতে পাচ্ছ, কাঁটাময় ত্বক। এই কাঁটাময় ত্বকের নিচে আছে শায়িত চুনময় অন্তঃকঙ্কালিক প্লেট অর্থাৎ ক্যালকেরিয়াস এন্ডোস্কেলেটাল প্লেট। এসব অন্তঃকঙ্কালিক প্লেট অর্থাৎ ক্যালকেরিয়াস এন্ডোস্কেলেটাল প্লেট হতেই এসব কাঁটার উদ্গত হয়। এখানে যে কাঁটাগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ কাঁটাগুলো বহিঃকঙ্কাল আর প্লেটগুলো অন্তঃকঙ্কাল গঠন করে। মনে রাখবে এই পর্বের প্রজাতিগুলো অসমোরেগুলেশনে অক্ষম বলে মোহনায় খুব কম পাওয়া যায়, বরং সব সমুদ্রের পৃষ্ঠতল থেকে শুরু করে অতল পর্যন্ত সবখানে বিস্তৃত। গভীর সমুদ্রেই একাডেমিটা পর্বের প্রাণীদের সবচেয়ে বেশি দেখা যায়। এই পর্বের প্রাণীরা মুক্তজীবী, কোনো পরজীবী একাডেমিটা পর্বের মধ্যে নেই। এইবার আসি এদের বৈশিষ্ট্য সমূহ। দেখেই বুঝতে পারছো প্রাণীটি অরীয় প্রতিসম। স্টারফিশ প্রাণীটি অরীয় প্রতিসম, দেখতে স্টারের মতো বলে নামটা হচ্ছে স্টারফিশ, কিন্তু এটা ফিশ বা মাছ নয়। মনে রাখবে এটা একাডেমিটা পর্বের প্রাণী। মাছ কাদেরকে বলি? মাছ তো হচ্ছে কর্ডাটা পর্বের সদস্য, যে পর্বটি নিয়ে আমি তোমাদের সাথে পরবর্তী ক্লাস আলোচনা করব। কর্ডাটা পর্বের ভাটিব্যাটা উপপর্বের দুটি
সুপার ক্লাস আছে একিনাটা এবং নেতাস্টোমাটা নামে। এই একিনাটা পর্বের সদস্যরা আর নেতাস্টোমাটা একিনাটা সুপার ক্লাসের সদস্যরা আর নেতাস্টোমাটা সুপার ক্লাসের ৩ টি শ্রেণী নিয়ে মাছ ৩ টি শ্রেণীর সদস্যদেরকেই বলা হয় মাছ। এগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। শুধু এখন এতটুকুই মনে রাখো, মাছ হচ্ছে কর্ডাটা পর্বের বা ভার্টিব্রেটা উপপর্বের সদস্যরা। অন্যদিকে আমরা আলোচনা করছি স্টার ফিশ নিয়ে। নামের সাথে ফিশ শব্দটি থাকলো। স্টার ফিশ হচ্ছে একাইডার্মাটা পর্বের প্রাণী। দেখেই বুঝতে পারছো প্রাণীটি হচ্ছে অরীয় প্রতিসম। কেন অরীয় প্রতিসম? প্রাণীটির কেন্দ্রীয় অক্ষ বরাবর অতিক্রান্ত রেখা দিয়ে তুমি সমান দুই ভাগে ভাগ করতে পারবে। অর্থাৎ এই কেন্দ্রীয় বিন্দু দিয়ে অতিক্রান্ত যেকোনো রেখার মাধ্যমে তুমি প্রাণীটিকে সমান দুই ভাগে ভাগ করতে পারবে। আরো স্পেসিফিক ভাবে বললে স্টারফিশ হচ্ছে পঞ্চঅরীয় প্রতিসম, অখণ্ডায়িত, দেখেই বুঝতে পারছো তারকাময়, এক কণ্টকময় দেহ কণ্টকময়। অর্থাৎ বৈশিষ্ট্যের মধ্যে বলতে পারে দেহ কণ্টকময়, দেহের বাইরে স্পাইন বা কাঁটা থাকবে বা এই কাঁটা ছাড়াও কিছু কিছু ক্ষেত্রে পেডিসিলারি নামক বহিঃকঙ্কাল যুক্ত থাকে। পঞ্চরীয় প্রতিসম, এটা আগেই বলেছি। এটা একটি স্টারফিশ, সমুদ্রের মেঝে স্টারফিশ। এটা কক্সবাজার সি বিচে ধারণ করা ভিডিওটি। স্টারফিশ কণ্টকময় ত্বক। এগুলো নিয়ে আমরা একটু পরেই আলোচনা করতেছি। গঠনটা তুমি দেখে রাখো এখন। এটি মৌখিক তল আর বিপরীত দিকটা ছিল বিমৌখিক তল। আমরা মৌখিক তলে উম, মৌখিক তলে বিভিন্ন অংশ সমূহ দেখি। অর্থাৎ দেহ মৌখিক এবং বিমৌখিক দুটি তলে বিন্যস্ত। মৌখিক তলে 5টি অ্যাম্বুলাকার খাত উপস্থিত। অ্যাম্বুলাকার খাত কোনগুলো বলছি? এই যে এগুলো, এই যে অ্যাম্বুলাকার খাত, এখানে চিহ্নিত করা আছে অ্যাম্বুলাকার খাত। অ্যাম্বুলাকার খাত উপস্থিত। দেহ মৌখিক ও বিমৌখিক তলে বিন্যস্ত। মৌখিক তলে 5টি অ্যাম্বুলাকার খাত উপস্থিত। দেহের ভিতর হতে সিলম হতে সৃষ্ট অনন্য গড়নের পানি সংবহন তন্ত্র রয়েছে। এর ভিতরে সংশ্লিষ্ট নালিকা পা বা টিওফিট এর চলনাঙ্গ। এই পানি সংবহন তন্ত্রটি চলন ছাড়াও শ্বসন ও খাদ্য আহরণে সহযোগিতা করে। টিওফিট টিওফিট দেখতে পাচ্ছ, এগুলো টিওফিট। এটি
ম্যাডডিপোরাইট হতে শুরু একটা রিং স্ট্রাকচার ম্যাডডিপোরাইটে সেটা রিং স্ট্রাকচার সাথে মিলিত হয়েছে। তারপর প্রত্যেকটা বাহুতে শাখা গিয়েছে। প্রত্যেক বাহুর সাথে টিউফিট গুলো সংযুক্ত আছে। এটি হচ্ছে পরিপাকতন্ত্র, বায়ুছিদ্র। এটা হচ্ছে বিমৌখিক তল। মৌখিক তল হচ্ছে নিচের দিকে। পরিপাকতন্ত্র, প্রত্যেকটা বাহুতেই পরিপাকতন্ত্রের শাখা বিদ্যমান। স্টোমাক, বিভিন্ন ধরনের ডাইজেস্টিভ গ্ল্যান্ড আছে। এই যে টিএফিটের অংশ সেন্ট্রাল রিং ক্যানেল, এখান হতে সেন্ট্রাল রিং হতে প্রত্যেক বাহুতে রেডিয়াল ক্যানেল গিয়েছে। রেডিয়াল ক্যানেলের সাথে যুক্ত আছে টিউফিট। এই টিউফিট, রেডিয়াল ক্যানেল, সেন্ট্রাল রিং ক্যানেল এবং মেডিফোরাইট সমন্বিত তন্ত্রটিকে বলা হয় ওয়াটার ভাস্কুলার সিস্টেম। এটি চলনচালন, শ্বসন, খাদ্য আহরণে স- সহযোগিতা করে। এদের রক্ত সংবহন তন্ত্র ওয়াটার ভাস্কুলার সিস্টেমটিকে সম্পূর্ণ আলাদা করে এখানে দেখানো হয়েছে। মেড্রিপোরাইট, অ্যাস্টন ক্যানেল, একটি রিং ক্যানেল, তার হচ্ছে রেডিয়াল ক্যানেল। প্রত্যেকটা পাঁচ বাহুতে 5টি রেডিয়াল ক্যানেল চলে গিয়েছে। রেডিয়াল ক্যানেলের সাথে সংযুক্ত আছে টিউফিট। এটি টিউফিটের অংশ। টিউফিটের অ্যাম্পুলি পুরো সমগ্র সবকিছু মিলেই ওয়াটার ভাস্কুলার সিস্টেম বা পানি সংবহন তন্ত্র গঠিত। এটি চলন, খাদ্য এবং বর্জ্য পদার্থ ট্রান্সপোর্টেশন এবং শ্বসনে সহযোগিতা করে, যেটা আগেই বলেছি। এর বাইরে আছে ওয়াটার ভাস্কুলার সিস্টেম ছাড়া হিমেল ও পেরিহিমেল তন্ত্র, যা একেন্ডারমাটা পর্বের প্রাণীদেরকে সংবহন তন্ত্রের কাজ করে। এদের রক্ত সংবহন তন্ত্র অনুপস্থিত, অর্থাৎ কিন্তু হিমেল এবং পেরিহিমেল তন্ত্র সংবহন তন্ত্রে কাজ করে। এখানে কালো করে যেটা দেখা দেওয়া আছে সেটা হচ্ছে পানি সংবহন তন্ত্রের পানি সংবহন তন্ত্র। পানি সংবহন তন্ত্রে নিচে আছে সিলোম থেকে উদ্ভূত হিমেল এবং পেরিহিমেল তন্ত্র। এই পানি সংবহন তন্ত্রের নিচে এগুলো হচ্ছে রেডিয়াল অ্যান্ড আউটার ওরাল পেরিহিমেল সিলোম, হিমেল স্পেস। এই হিমেল স্পেসের চারিদিকে আছে পেরিহিমেল পেরিহিমেল সিস্টেম। এই হিমেল এবং পেরিহিমেল সিস্টেম এখানে পরের প্রাণীদের সংবহন তন্ত্রের কাজ করে। এখন যদি আমি একাডেমিরা পর্বের বৈশিষ্ট্য সমূহকে সামারাইজ করি, তাহলে উম, বলতে পারবেন দেহ হচ্ছে এদের অখণ্ডায়িত। হুম? আর হচ্ছে পঞ্চ অরীয় প্রতিসম বা অরীয় প্রতিসম বলতে পারো। অরীয় প্রতিসম কি? কেন্দ্রীয় প্রাণী দেহকে যদি কেন্দ্রীয় বিন্দু বরাবর অতিক্রান্ত যে কোনো রেখা দ্বারা সমান দুই ভাগে ভাগ করা যায়, তখন তাকে বলা হয় অরীয় প্রতিসম। একের পরের প্রাণীরা অরীয় প্রতিসম মনে রাখবে, কিন্তু এদের লার্ভা সমূহ হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম। আর অবশ্যই ত্রিস্তরী এবং প্রকৃত সিলোমযুক্ত। যেহেতু এর আগের পর্বগুলো ছিল, আমরা যখন প্লাটহেলমিনথেস পড়েছিলেন তখন বলেছিলাম প্লাটহেলমিনথেস পর্বের প্রাণীরা ছিল অ্যাসিলোমেট বা সিলোমবিহীন। নেমাটোডা পর্বের প্রাণীরা ছিল সিউডোসিলোমেট। নেমাটোডার প্রত্যেকেই প্রকৃত সিলোমের উপস্থিতি। সুতরাং ডার্মাটা অবশ্যই প্রকৃত সিলোমযুক্ত প্রাণী হবে, অবশ্যই ত্রিস্তরী হবে। কারণ এই পর্বের প্রাণীদের এখানে প্রাণীদের বহিঃকঙ্কাল হচ্ছে কণ্টকময়, অন্তঃকল কঙ্কাল ক্যালসিয়াম কার্বনের নির্মিত অসংখ্য অসিকল দ্বারা গঠিত। বৈশিষ্ট্যমণ্ডিত পানি সংবহন তন্ত্র,
এটি বৈশিষ্ট্যমণ্ডিত পানি সংবহন তন্ত্র বিচ্ছিন্ন করে দেখালে এরকম বৈশিষ্ট্যমণ্ডিত পানি সংবহন তন্ত্র বিদ্যমান। এই পানি সংবহন তন্ত্র এই প্রাণীদের রেচন ও ফুড ট্রান্সপোর্টেশন সহযোগিতা করে। এই যে এই যে এই যে আরেকটি বৈশিষ্ট্য বলেছি, দেখো মৌখিক ও বিমৌখিক তলে বিন্যস্ত। এটা মৌখিক তল। মৌখিক তলে ৫টি অ্যাম্বুলাকার কাত উপস্থিত। এই মাঝখান বরাবর ৫টি বাহুতে ৫টি অ্যাম্বুলাকার কাত থাকে। ৫টি বাহুতেই ৫টি অ্যাম্বুলাকার কাত থাকে। যেটা তুমি এই ছবিতে দেখলে এই যে অ্যাম্বুলাকার কাতসমূহ। অ্যাম্বুলাকার কাতসমূহ। আর এদের রক্ত সংবহন তন্ত্র অনুপস্থিত। তাহলে এই সংবহনের কাজসমূহ করে হিমেল এবং পেরিহিমেল সিস্টেম। এদের প্রকৃত মস্তক ও মস্তিষ্ক নেই। নির্দিষ্ট রেচনাঙ্গ অনুপস্থিত। সংবহন তন্ত্র যেহেতু নেই, সুতরাং কোনো হৃৎপিণ্ড নেই। কোন রেচনতন্ত্র নেই। ত্বকীয় ফুলকা নালিকা পাবা শ্বসন বৃক্ক ইত্যাদি দিয়ে শ্বসন সম্পন্ন হয়। একলিঙ্গ প্রাণী নিষেক বাহ্যিক অর্থাৎ শুক্রাণু ডিম্বাণুর মিলনকে নিষেক বলা হয়। নিষেকটা হয় পরিবেশে অর্থাৎ পানিতে জীবনচক্রে মুক্ত সাঁতার বাঁচে। মনে রাখবো সব প্রাণী হচ্ছে সামুদ্রিক। এখন এই পর্বে যদি কিছু উদাহরণ নিয়ে আলোচনা করো, কিছু উদাহরণ দিতে বলে, তাহলে এটার কথা অ্যাস্টার ফিশ ছাড়াও তুমি একাইনাস এসকুলেন্টাস এর কথা বলতে পারো। একাইনাস এসকুলেন্টাসকে সমুদ্র আর্চিন বলা হয়, কিংবা হলতরিয়া ইম্পেটিয়েন্স এর কথা বলতে পারো। দেখতে শসার মতো বলে এই প্রাণীটিকে সমুদ্র শসা বলা হয়। আরো একটি প্রাণীকে সমুদ্র শসা বলা হয় কি কুকুমারিয়া প্লান্সি। ব্রিটল অ্যাস্টার কথা প্রথমে বলেছিলাম আলোচনার শুরুতে। অফিওথ্রিক্স ফ্রাগালেস। আর অ্যাস্টার ফিশ যেটা ছবি তোমরা দেখলে, যেটা নিয়ে আমি একানিডারমাটা পর্বের বৈশিষ্ট্য সমালোচনা করেছিলাম, তার বৈজ্ঞানিক নাম অ্যাস্টেরোপ্যাক্টম ইউরাইক্যান্থাস। আশা করি আজকের ক্লাসের আলোচনা সমূহ বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পর্ব কর্ডাটা নিয়ে আলোচনা করব। তোমরা পরিফেরা হতে একানিডারমাটা পর্যন্ত বৈশিষ্ট্য সমূহ নিজেরা বাসায় পড়বে। কোনো সমস্যা থাকলে আমাকে ব্যক্তিগতভাবে জানাবে। পরবর্তী ক্লাসে আমরা কর্ডাটা পর্ব নিয়ে আলোচনা করব। সবাই সুস্থ থাকবে। সবার সুস্থতা কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।